আলহামদুলিল্লাহ আমরা মাত্র 2 ঘন্টাতে 8,000 টাকা প্লাস কালেক্ট করতে পেরেছিলাম ওই দিন। আমার এই বুদ্ধিটা এসেছে যে আমি আমার যে টিম মেম্বার ছিল তাদের বললাম যে চলো আমরা রোড সাইড মিউজিক করি, যেখানে কি হবে আমরা যখন গান করব আমাদের সাউন্ড সিস্টেম নাই যেহেতু আমরা স্টুডেন্ট, তো আমরা যখন গান করব তখন একটা ক্রাউড মোমেন্ট ক্রিয়েট হবে। তখন কি হবে, আমরা যাদের কাছে দিয়ে যাব বক্সটা তারা অবভিয়াসলি টাকা দেবেন, আবার যখন ক্রাউড মোমেন্ট ক্রিয়েট হবে তখন অনেক মানুষ আসবে এবং সেখান থেকে আমরা ভালো একটা অ্যামাউন্ট পাবো এবং আলহামদুলিল্লাহ আমরা মাত্র 2 ঘন্টাতে 8,000 টাকা প্লাস কালেক্ট করতে পেরেছিলাম ওই দিন।